তো বেরোলাম, আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। তো আজকে ফার্স্ট তেল ফুল করব ট্যাঙ্কি, দেন অয়েল টেস্ট নেব বাইকের। তো চলো শুরু করা যাক। সরি, বলতে ভুলে গেছিলাম। তো আজকে অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা সবাইকে। প্রথমে পেট্রোল পাম্প যাব, দেন ট্যাঙ্ক ফুল করব। 10 লিটারের ট্যাঙ্কি এমটির, জানো সবাই। তো 10 লিটার তেল নিয়ে 100 কিলোমিটার আমি ফার্স্ট গাড়ি রান করব, মানে চালাবো। দেন কত টাকার তেল খরচ হচ্ছে বা কতটা তেল লাগছে 100 কিলোমিটার চালালে, সেটা ক্যালকুলেট করে তুলে ধরবো তোমাদের সামনে। ভিডিওতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তার জন্য এক্সট্রিমলি সরি। তোমরা জানো যে সিরিজগুলো লাগে সেগুলো আপাতত আমার কাছে নেই, তো সেগুলো আসলে আর প্রবলেম হবে না, তোমাকে অ্যাসিওর করছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, পেট্রোল পাম্প প্রায় চলে এসেছে। ফুল বাপরে, ফুল ফুল মোবাইল কোথায় রেখেছো? তোর ব্লগ হচ্ছে, ভিডিও ভিডিও। ফুল করো, দেখো যতটা হয়। ঠিক আছে। তো গাড়িতে আগে থেকে তেল ছিল, 460 টাকা হয়েছে, বিল দিও। তো ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, 4.5-5 লিটার মতন তেল নেওয়া হলো। তো দাদা আগের দিন গাড়ি নিয়ে গেছিলো, তো তখন হয়তো তেল ভরেছে। আমার প্রায় 4.5 লিটার 5 লিটার মতন তেল লাগলো। তো আমি 100 কিলোমিটার গাড়ি চালাবো, চালিয়ে দেখবো কতটা তেল লাগছে, কত লিটার তেল খরচ হলো। তো সেটা ক্যালকুলেট করে তুলে ধরবো নেক্সট ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো, মিটার জিরো করছি আমি এরপরেই। জিরো করবো। জিরো করে নিলাম। তো দেখা যাক।
MT অনেকে বলছে MT তেল সার্ভিস খুব খারাপ, তো আচ্ছা টেস্ট হয়ে যাবে MT তেল সার্ভিস কেমন। তো আজকে এখানে দেখতে পাচ্ছি না, খুবই কম তেল সার্ভিস কত দিচ্ছে, তেল সার্ভিস কত সেটা আগে দেখবো, তো এই টেস্ট করবো আগে। লাগেনি তো দাদা, লাগেনি তো, বুঝতে পারিনি, সরি। হ্যাঁ, তো বুঝতে পারিনি, ভুল করে লেগে গেছে, সরি বললাম ওনাকে, ইচ্ছে করে আমি করিনি। অ্যাকচুয়ালি এমনভাবে সুপার স্প্লেন্ডারটা আমাকে চেপে দিল, তো আমার যাওয়ার জায়গা ছিল না, তো সামনে থেকে নিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলেন, আর মাঝখানে ব্যারিকেড ছিল, আমার দেখলে তো আমার খারাপ লাগলো জিনিসটা, হয় না আমার সঙ্গে, তো আমি ঠিক বুঝতে পারিনি, যেহেতু কথা বলছিলাম। কাল অনেক রাত পর্যন্ত বাবার দোকানে ছিলাম, তো এখনও ঘুম পাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, তবুও মোটো ব্লগটা করছি, কারণ বলেছিলাম যে ঈদের দিন একটা মোটো ব্লগ আসবে, যেটা আমার চ্যানেলের ফার্স্ট মোটো ব্লগ হবে, কিন্তু তার আগেই আমি মোটো ব্লগ করেছি দুটো, তো কিছু মনে করো না, আগেই করে ফেলেছি দুটো মোটো ব্লগ, তো তোমরা দেখতে থাকো। তো আমি যাব এখন কেসিডি, ওখান থেকে যাব শুভমের বাড়ি, শুভমের বাড়ি কিছু কাজ আছে, তো ওখান থেকে আবার বাড়ি ফিরবো। তো এই জায়গার ভিউটা খুব ভালো লাগে, কৃষ্ণচূড়া গাছ, গাছগুলো খুব অনেক পুরোনো গাছ, ভালো ফটো আসবে এখানটায়। প্রায় কেসিডি চলে এসেছি, গিয়ে ওদেরকে ফোন করতে হবে। অয়েল টেস্ট করবো, তেল টেস্ট করবো, সার্ভিস তেল টেস্ট করবে 1 লিটার তেল নিয়ে টেস্ট করবে। 1 লিটার না, ফুল ট্যাঙ্ক করেছি। ফুল ট্যাঙ্ক করে টেস্ট করেছিস? তুই কি শেষ করে এলি এখন তেলটা? না না, তাহলে ঠিক আছে।